এটার বডিটা হচ্ছে 100% মেটাল বডি। ঠিক আছে, আপনার কালারটা যেরকম আছে ওরকমই থাকবে। কাপড় কখনোই আপনার ছিঁড়বে না বা একটা সুতোও কিন্তু ফেড হবে না। এটার মধ্যে 95% আপনার কাপড় শুকিয়ে যাবে। এই যে এটা হচ্ছে হিট প্রুফ গ্লাস। ওকে, ঠিক আছে, এটা হচ্ছে ডাবল ডোর গ্লাস, অ্যান্টি ব্যাকটেরিয়াল পিলো শেপ ড্রাম। এটার মধ্যে কিন্তু আপনার স্ক্যানার দেওয়া আছে। এই ড্রামটা কিন্তু আপনার 525 mm এবং 304 SS, যেটা কখনোই জং ধরে না, নন ম্যাগনেট। এটা প্রতিটা মডেলেরই আপনি পাবেন লাইফ টাইম ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে হায়ার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন নিয়ে কথা বলবো। টপ লোডিং আছে এবং হচ্ছে ফ্রন্ট লোডিং আছে। অলরেডি আপনারা আমার ক্যামেরার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এই চমৎকার চমৎকার ওয়াশিং মেশিন সবচেয়ে কম মূল্যে কিন্তু হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন। কোথা থেকে পারচেস করতে পারবেন সকল কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু থাকবে। আর আজকে কিন্তু আমরা রয়েছি কোকারিজ পার্ক, আর কোকারিজ পার্ক থেকে আমাদের সাথে আব্বাস ভাই আছেন। আব্বাস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালাম, ভালো আছেন আপনি? এই তো ভাই বেশ ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছি ওয়াশিং মেশিন রেখেছেন, এটা সম্পর্কে যদি আমাদের কাছে বিস্তারিত যদি বলতেন। জি, আজকে বিস্তারিত বলবো। আজকে যে দুইটা মডেল আমরা রাখছি, একটা হচ্ছে আপনার ফ্রন্ট লোডিং আর এটা হচ্ছে টপ লোডিং। এটা হচ্ছে ফ্রন্ট লোডিং এর 10.5 কেজি আর এটা হচ্ছে ফ্রন্ট লোডিং এর 8 কেজি। ওকে, এটা হচ্ছে আপনার 8 কেজি টপ লোডিং। ওকে, ঠিক আছে। আমাদের কাছে আপনার 7 থেকে যেটা টপ লোডিং 7 থেকে 12 কেজি अवेलेबल, আর যেগুলো ফ্রন্ট লোডিং আছে এগুলো হচ্ছে 8 থেকে 12 কেজি। এগুলো আপনারা अवेलेबल পেয়ে যাবেন। আজকে যে ওয়াশিং মেশিন গুলো দেখাচ্ছি এটা কিন্তু আপনার হায়ার ব্র্যান্ডের। ওকে ভাই, আরেকটা জিনিস শুনলাম ভাই আপনারা হচ্ছে নাকি হায়ারের অথরাইজড ডিলার ভাই? জি, আমরা 100% অথরাইজড ডিলার। আপনার হায়ারের হায়ার গিরি মিডিয়া এগুলার সবই অথরাইজড ডিলার আমরা। যেহেতু আমরা অথরাইজড ডিলার, সেক্ষেত্রে আমরা আজকে এটা যে রেটে দিতে পারবো, আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারবো যে এই প্রাইসে কেউ দিতে পারবে না। বিশেষ করে সর্বপ্রথম একটা কথা বলে দেই, যারা মাইন্ড সেট আপ করে নিয়েছেন যে আপনারা একটা ওয়াশিং মেশিন কিনবেন, আমি বাংলাদেশ পুরো চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যদি কেনার আগে একবার আমাদের কাছে ফোন করেন, এই ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া থাকবে, তাহলে মনে করবো আপনি ঠকবেন না। আমরা সর্বোচ্চ মানের চেষ্টা করব আপনাকে ডিসকাউন্ট দিয়ে একটা আপনাদেরকে মানে সর্বোচ্চ মানের ডিসকাউন্ট যতটুকু দেওয়া যায় আমরা ওইটুকু চেষ্টা করব। এবং এই ভিডিওটা আছে এবছরের সর্বশেষ এবং এই বছরের সর্বশেষ অফার থাকবে এটা। আচ্ছা, ওকে, সর্বশেষ এবং হচ্ছে সর্বলাস্ট একটা অফার কিন্তু, কারণ এটা হচ্ছে আমাদের বিশেষ করে আপনাদের যে টার্গেট ফিল আপের অফার এবং যে স্টক, যে আমাদের যে স্টক গুলো আছে এই স্টকের উপর অফার। এই স্টক শেষ হয়ে গেলে হয়তো আমরা আর ডিসকাউন্টটা দিতে পারবো না। আপনারা যদি এই ভিডিওটা রিলিজ হওয়ার কিছুদিনের মধ্যে যোগাযোগ করেন, তাহলে অবশ্যই আপনারা এই রেটের মধ্যে আমাদের এটা পারচেজ করতে পারবেন। সেক্ষেত্রে যদি লেট হয়ে যায়, সেক্ষেত্রে যদি আমাদের এই মাল শেষ হয়ে যায়, পরবর্তীতে বললে কিন্তু ভাই কোনো লাভ হবে না। আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এটা সম্পর্কে একটু বিস্তারিত যদি আমাদেরকে জানাতেন ভাই। এই যে দেখেন, ওয়াও, এই যে এটা হচ্ছে হিট প্রুফ গ্লাস। ওকে, ঠিক আছে, এটা হচ্ছে ডাবল ডোর গ্লাস। আচ্ছা, ডাবল ডোর গ্লাস। এর ভিতরে যেটা আছে এটা অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়াল পিলো শেপ ড্রাম বলে এটা। ওকে ওকে, অ্যান্টি ব্যাকটেরিয়াল পিলো শেপ ড্রাম। এটার মধ্যে কিন্তু আপনার স্ক্যানার দেওয়া আছে, একটু ক্লোজলি দেখাবেন। ওই দেখেন, এখানে স্ক্যানার দেওয়া আছে। হ্যাঁ, স্ক্যানার দেওয়া আছে। আবার এটা হচ্ছে 525 mm 304 SS এর একটা টাঙ্কি। এই টাঙ্কিটা হচ্ছে আপনার যে ড্রামটা, এই ড্রামটা কিন্তু আপনার 525 mm এবং 304 SS, যেটা কখনোই জং ধরে না, নন ম্যাগনেট। আপনাকে এটা চুম্বক ধরবে না। ঠিক আছে। আর এটা কিন্তু আপনাকে ফিল্টার ব্যবহার করা হয়েছে, অ্যান্টিবায়োটিক ফিল্টার। আর হচ্ছে আপনার এই এখানে যে আপনার এগুলো দেওয়া আছে, এখানে অনেকগুলো কিন্তু ফাংশন কিন্তু হচ্ছে। আপনারা যারা জামা কাপড় ওয়াশ করতে যাদের সমস্যা, যারা উঠতে পারতেছেন না কোনটা দিয়ে কি করবেন, সেক্ষেত্রে কিন্তু এখানে দেওয়া আছে ডিএলআই, স্টিম, তারপরে টেম্পারেচার দেওয়া আছে, হ্যাঁ, মিক্স, বেবি কেয়ার, বেডিং, আন্ডারওয়্যার, স্পিন, কুইক, ডেলিকেটেড, সেলফ ক্লিন, রিফ্রেশ, সবগুলো কিন্তু এটার মধ্যে রয়েছে। ওকে, সকল কিছু अवेलेबल দেওয়া আছে। আবার উপরেও তো দেখি যে মেনু দেওয়া আছে। হ্যাঁ, মেনু দেওয়া আছে, কতটুকু কেজির জন্য কতটুকু আপনার ডিটারজেন্ট দিতে হবে, সবকিছু এটা আছে। তারপর আপনার এখানে দিয়ে দিলে আপনি এখানে সুগন্ধি ইউজ করতে পারবেন। এখানে আপনার লিকুইড অথবা ডিটারজেন্ট দুইটাই ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু অটোমেটিক্যালি ও নিয়ে নেবে যতটুকু প্রয়োজন হবে। ওকে, সকল কিছু ডিটেইলস কিন্তু দেওয়া আছে। এটার যে মোটরটা রয়েছে এটা হচ্ছে বিএলডিসি মোটর। এটার বিএলডিসি মোটর রয়েছে। আর এটা হচ্ছে আরেকটা সুবিধা হচ্ছে, এটা কিন্তু আপনি লাইফ টাইম ওয়ারেন্টি পাচ্ছেন। মানে এটা লাইফ টাইম ওয়ারেন্টি এটার মধ্যে। এই ওয়াশিং মেশিনে হায়ার ব্র্যান্ডের যেটা আপনার ফ্রন্ট লোডিং আছে, এটা প্রতিটা মডেলেরই আপনি পাবেন লাইফ টাইম ওয়ারেন্টি। ওকে, চমৎকার। তো সেক্ষেত্রে হচ্ছে এখানের মধ্যে সকল ধরনের কাপড় ওয়াশ করা যাবে। জি, আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফিল্টারের।
আচ্ছা এটা খোলা যাবে, এটা খুলে আপনি এটা ফিল্টারটা করতে পারবেন। এই দেখেন। ওকে, মানে এখানে কি কাজটা করা হয় ভাই? এটা হইছে ফিল্টারটা পরিষ্কার করতে হয়। যখন আপনার এটা রিফ্রেশ নেয়, অটোমেটিক রিফ্রেশ নেওয়ার পরে এটা এখানে হচ্ছে রিফ্রেশ আছে, রিফ্রেশটা দিয়ে হচ্ছে এই ফিল্টারটা যখন আপনার কোনো প্রবলেম হবে তখন আপনাকে এখানে সিগন্যাল দিবে, তখন আপনি ফিল্টারটা চেঞ্জ করতে পারবেন অথবা পরিষ্কার করতে পারবেন। আচ্ছা, এর আগে ওটাকে হাত দিতে হবে না। এটা 2 বছর 2.5 বছর পর পর চেঞ্জ করবে। এটা অন অফ বাটন। ওকে, হ্যাঁ, আর এটা এখানে আপনাকে ডিজিটাল ডিসপ্লে শো করবে। আপনি যেটা এখানে যে অপশনগুলো দেওয়া আছে, যেটা দিবেন ওটার উপরে লাল বাতি জ্বলবে। ওকে, মানে এটার মাধ্যমে হচ্ছে আপনারা অপারেট করতে পারবেন। জি, এটার মধ্যে অপারেট করতে পারবেন। আচ্ছা জোস। এর পাশাপাশি এটার মধ্যে আছে আবার ছোট, এটার বডিটা হচ্ছে 100% মেটাল বডি। ঠিক আছে, আপনার কালারটা যেরকম আছে ওরকমই থাকবে। এটা হচ্ছে 8 কেজির, সেম সবকিছু থাকবে। এটা হবে 8 কেজির। ডিএলই, স্টিন, টেম্পারেচার, স্পিড সবগুলো দেওয়া আছে এখানে। কটন, সিনথেটিক, মিক্স, হাইজিন, বেবি কেয়ার, ডেইলি, ডেলিকেটস, কুইক, স্পোর্টস ওয়্যার, হুইল, জিন্স, মানে সকল কিছু আপনারা জামা কাপড় ওয়াশ করতে পারবেন কিন্তু। আচ্ছা, এটাও ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। এই যে আমরা জাস্ট একটু দেখাই, এই যে আপনারা এটা 8 কেজির। এই দেখেন, এটা কিন্তু উপর থেকে নিচে এভাবে আসবে এবং কাপড় মানে আপনি হাত দিয়ে মানে ঘুরে ঘুরে হচ্ছে এটা ইয়ে করবে। হাত দিয়ে যেভাবে এভাবে কাচবেন ওটাও কিন্তু এভাবে উপর থেকে নিচে পড়বে। এটা কিন্তু পিলো শেপ ড্রাম, যার কারণে হচ্ছে আপনার কাপড় কখনোই আপনার ছিঁড়বে না বা একটা সুতো কিন্তু ফেড হবে না, কারণ এটা এত সুন্দর করে দেওয়া। এটা থেকে ভাই শুধু মানে কাপড় ওয়াশ করা যায়, শুকানো যায় না ভাই? হ্যাঁ অবশ্যই, এটার মধ্যে 95% আপনার কাপড় শুকিয়ে যাবে। শুধুমাত্র 10 মিনিট কি 20 মিনিট যদি আপনি ফ্যানের নিচে অথবা রোদে রেখে দেন তাহলে আপনার ব্যবহারের উপযোগী হয়ে যায়। ওকে, চমৎকার। এর পাশাপাশি হচ্ছে এটাও কিন্তু আপনার এই যে এখানে ডিটারজেন্ট দিতে পারবেন, এই অপশন আছে এখানে। ডিটারজেন্ট দেওয়ার সুযোগ আছে, ডিটারজেন্ট দিতে পারবেন। এটা সুগন্ধি ব্যবহার করতে পারবেন, ডিটারজেন্ট অথবা লিকুইড যা দেন ওটাই দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, প্রতিটাই এই অপশনগুলো রয়েছে। ওকে, এর পাশাপাশি হচ্ছে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা দেখেন, এটা হচ্ছে টপ লোডিং। ওকে, এইটার ডোরটা থাকবে হাইড্রোলিক ডোর। দেখেন আমি সাইডা দিয়েছি, এটা অটোমেটিক্যালি নিচে নেমে আসবে। আচ্ছা, এটা কিন্তু ধাপ করে পড়ে যাবে না, যা ভেঙে যাওয়ার ভয় আছে, এটা কিন্তু ওইভাবে হবে না। এটা কিন্তু হাইড্রোলিক ডোর দেওয়া। তারপরে দেখেন এখানে নতুন একটা অপশন আছে হিজাব। যেহেতু মুসলিম কান্ট্রি আমাদের, বেশিরভাগ মা বোনেরা হিজাব ইউজ করে। হিজাবের কাপড়টা মূলত একটু সফটনেস হয়, যার কারণে আপনি এখানে হিজাব অপশনে দিয়ে আপনি এটা ওয়াশ করতে পারবেন, খুব সুন্দরভাবে ওয়াশ হয়ে যাবে। এটা আপনার 85% পর্যন্ত আপনার মানে এটা হয়ে যাবে, শুকিয়ে যাবে। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে হচ্ছে আবার এখানে আপনি ডিটারজেন্ট দিতে পারবেন, লিকুইড দিতে পারবেন। এখানে আপনি চাইলে এখানে লেখাই আছে, এখানে দেখেন সফটনার লেখা আছে, মানে এটা আপনি সুগন্ধি ব্যবহার করতে পারবেন। তারপর এটা আরেকটা অপশন আছে, দেখেন ফ্রেশ এয়ার সিস্টেম। আচ্ছা, এটার কাজ হচ্ছে, দেখবেন বিশেষ করে অন্যান্য ব্র্যান্ডের যে ওয়াশিং মেশিন গুলো থাকে সেগুলো আপনার ওয়াশ করার পরে একটা ব্যাড স্মেল আসে, মানে খারাপ একটা গন্ধর মতো, গন্ধ জাতীয় জিনিস একটা আসে। এই ফ্রেশ এয়ার সিস্টেম এটার মধ্যে দেওয়া আছে, যার কারণে আপনার এই বাজে দুর্গন্ধটা আপনার কাপড় থেকে কখনোই আসবে না। ও শোষণ করে নিয়ে যাবে এখান থেকে বাতাসের মাধ্যমে, ওইটা চুষে নেবে। আচ্ছা, ওকে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে 3 স্টার রেটেড কোম্পানি আর মেড ইন মালয়েশিয়া। আচ্ছা, এটা হচ্ছে মেড ইন মালয়েশিয়া আর এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো প্রাইস রেঞ্জটা কেমন ভাই? প্রাইস রেঞ্জ অবশ্যই আজকে আমি এটা ধামাকা, এটা 3 স্টার রেটেড কোম্পানি আর এটা 5 স্টার রেটিং। ওকে, আমি আজকে যে অফারটা দেবো সেটা আমি আগেই বলেছি ভিডিওর শুরুতেই, যে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে আজকে এটা। কারণ আপনি যদি মনে করে থাকেন যে আপনি একটা ওয়াশিং মেশিন কিনবেন, আপনার একটা ওয়াশিং মেশিন কেনার প্রয়োজন, তাহলে অবশ্যই কেনার আগে আপনি আরো 5 জায়গায় যাচাই বাছাই করে তারপর আপনি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। কারণ আজকে আমি আপনাদেরকে শুধু অফিশিয়াল প্রাইস যেটা আছে এটা শুধু বলে দিতে পারি। অফিশিয়াল প্রাইস যেটা কতটুকু, কয় কেজিটা কতটুকু থাকবে ওটা আমি বলে দিচ্ছি। এই টপ লোডিং এরটা বলি আগে। যেটা টপ লোডিং আছে এটা 7 কেজি থেকে শুরু হয়। 7 কেজির প্রাইস আছে আপনার 29,400 টাকা। মানে যেখানে এখানে যে প্রাইসটা দেওয়া আছে আপনাদের এখানে আসলে আরো কমে পাবো। এটা মনে করেন আপনি কমপক্ষে এখানে আমি ইনস্ট্যান্ট দাম 10% ঘোষণা করলাম যে 10% পাবেন। তারপরে যদি আপনি আমাদেরকে ফোন দেন আমরা আরো চেষ্টা করব এটার থেকে। আচ্ছা আচ্ছা, ওকে। আপনার দরকার হলে 8-10 দোকান বা ঘুরে তারপর না হয় ওনাদের কাছে আসেন। এজন্যই বলছি যে আপনার এটা হাইট থাকলো, আপনার ভিডিওতে আমি এটা হাইট রাখলাম। যদি আপনি মনে করে থাকেন, আপনার মাইন্ডসেট আপনি ঠিক রাখেন যে আপনি একটা ওয়াশিং মেশিন কিনবেন, তাহলে অবশ্যই কেনার আগে আমাদেরকে একটু ফোন দিবেন। আচ্ছা আচ্ছা, যদি আপনাদের এই ভিডিওটা আপনাদের চোখে পড়ে তাহলে অবশ্যই একটু ফোন দিয়ে আমাদের সাথে কথা বলে তারপর আপনি পারচেজ করেন, আমাদের কোনো সমস্যা নেই। আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা, আমি অফিশিয়াল প্রাইস গুলো বলে দিচ্ছি যে কোনটার কতটুকু অফিশিয়াল প্রাইস থাকবে। যেটা 7 কেজি থাকবে টপ লোডিং, টপ লোডিং এর 7 কেজি প্রাইস যাবে 29,400 টাকা। যেটা 8 কেজি এখানে রয়েছে, 8 কেজির প্রাইস থাকবে আমাদের 35,900 টাকা। আর যেটা 9 কেজি ওটা হচ্ছে 38,900 টাকা। যেটা 10 কেজি 42,900 টাকা, 10.5 কেজি 44,900 টাকা, 12 কেজি 48,900 টাকা। এগুলো কিন্তু সবই অফিশিয়াল প্রাইস, একবারের ওয়েবসাইটের প্রাইস। এটা হায়ার বাংলাদেশ, এটার ওয়েবসাইট প্রাইস। এবং এবার চলে আসি আপনার ফ্রন্ট লোডিং এ। ফ্রন্ট লোডিং এর যেটা 8 কেজি আছে ওটার প্রাইস 61,400 টাকা। যেটা 9 কেজি আছে 66,900 টাকা। যেটা 10 10.5 কেজি আছে
৭৫,৯০০ টাকা। এই যে আমাদের এটা কিন্তু 10.5 কেজি, এটা কিন্তু ৭৫,৯০০ টাকা অফিসিয়াল প্রাইস আছে। আপনারা কিন্তু বিশাল বড় ডিসকাউন্টে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে নিলে। আর হচ্ছে 12 কেজিটা হচ্ছে ৮১,৯০০ টাকা। আমাদের কাছে প্রতিকটাই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, জায়গা স্বল্পতার কারণে আমি অনেকগুলো রাখতে পারিনি। সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু এগুলো নিতে পারেন। আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে আপনাদের এখানে আসবে কিভাবে, অ্যাড্রেসটা বলে দিন। আমরা বিশেষ করে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দ ছন্দ সিনেমা ঠিক বিপরীতে, ক্যাপিটাল মার্কেটের 2য় তলায়। দোকানের নাম ক্রোকারিস পার্ক, আর দোকানের নাম্বার হচ্ছে 54। আর এটা শুধু আমরা ঢাকার শহরেই না, সারা বাংলাদেশে আমরা এটা ডেলিভারি করে থাকি। আর একটা অফার আছে, সেটা হচ্ছে আপনার এই যে ওয়াশিং মেশিনটা, এটা যদি আপনার বাসায় পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু ইনস্টলেশনটা ফ্রি পাচ্ছেন। সারা বাংলাদেশে ইনস্টলেশন ফ্রি। ওয়াও, মানে যে কোনো প্রান্তে বাংলাদেশ 64 জেলায় আমরা এটা ইনস্টলেশনটা ফ্রি দিচ্ছি। ওকে, তো চমৎকার। সেক্ষেত্রে হচ্ছে আপনারা যারা ঢাকা শহরের বাইরে থেকেও নেবেন, আপনারা কিন্তু চাইলে পারচেস করতে পারেন। আর যারা সরাসরি আসবেন চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।